একটা আছে এসি মোড, আর একটা আছে এসএমবি মোড, আর একটা স্পন্টেনিয়াস মোড, একটা বাই লেভেল মোড। তো ঠিক আছে, যখন পেশেন্ট মাসেল রিল্যাক্সেশনে থাকে তখন এসি মোডে আমরা রেখে দিই। এসি আচ্ছা, কন্ট্রোল ভলিউম মোডে, কন্ট্রোল ভলিউম যে মোড আছে ওইটা রেখে দিই। তারপরে পেশেন্টের যখন আমরা মাসেল রিল্যাক্সেশন অফ করি, রিভার্স দেই, যখন শ্বাস নেওয়া শুরু করে তখন আমরা এসএমবি মোড পেশেন্টকে দিই। পেশেন্টকে এসএমবি মোডে দেওয়ার পরে পেশেন্টকে রিকভারি সে মেনটেন করতে পারতেছে কিনা, আমি আস্তে আস্তে প্রেশার সাপোর্ট, এই যে প্রেশার সাপোর্ট যেটা আছে এটা আমি কমাতে থাকবো। আচ্ছা, এখন কমায় যখন আমি 8 পর্যন্ত আসতে পারবো, তখন আমি এসএমবি মোড থেকে স্পন্টেনিয়াস মোডে যাবো। জি, স্পন্টেনিয়াস মোড থেকে আবার সেম ভাবে পেশেন্ট যদি নিতে পারে তখন আমরা ট্রাকিয়াল টিপিসে যাব। এটা গেল, এটা মেশিনের প্রসেস গেল। এভাবে মেশিন থেকে পেশেন্টকে বের করতে হবে। আচ্ছা, গেল উইনিং পেশেন্ট, মানে পেশেন্টকে অক্সিজেন নিয়ে আসা, অক্সিজেন থেকে নিয়ে আসা, আস্তে আস্তে অক্সিজেন থেকেও বের করা। তো তারপর এখন পেশেন্টকে মেশিনে দেওয়ার ক্ষেত্রে আমি যে মোডেই দিই না কেন, আমি হচ্ছে এই যে এসি মোডে হচ্ছে ইয়া থাকে না, রেট থাকে না, ঠিক আছে, যাই সরি এসি মোডে প্রেশার সাপোর্টটা থাকে না, রেট থাকে। রেট আমি 14 দিলাম। আর এই যে টাইটেল ভলিউম আমি কিভাবে দেব এখন, আচ্ছা কেজি মানে পেশেন্টের কেজি ওয়েট হিসাবে টাইটেল ভলিউমটা আমি মেইনটেইন করব। আপনার একটা পেশেন্টের 6 to 8 পার কেজি, তাহলে এই পেশেন্টের কেজি আমরা ধরছি কত, 70 কেজি। 70 গুণন 8 দিলে পরে আসে 560, আমরা 550 দিছি, 6 to 8 এর মধ্যেই আছে। আচ্ছা, এই যে ভিম্যাক্সটা আমরা হচ্ছে এখানে 1:2 করবো। এটা কমা বাড়া করলে কিন্তু কমা বাড়া করবো, 1:2 এটা নরমাল রেট। ভিম্যাক্স কত নরমাল হচ্ছে এটা আমি 1:2 করব। এখন এখানে যত যাই যাক সমস্যা। অক্সিজেন আমি মোটামুটি সেম দিব, 3.0। এটা গেল মেইনটেইন। এখন আপনার এটাতে দেওয়ার পরে এখন এই যে আমি এখানে দেখব, এখানে 550 আছে না, এখানে 440। এটার থেকে বাড়াবো তাহলে আমরা? না, এটা বাড়াবো না, এটা আমি মার্ক করব। এটা যদি একদমই কমে যায়, 550 দেওয়া আছে, 220 230 নিচ্ছে, তখন সে এসএমবি মোডে পারতেছে না, তাকে আবার কন্ট্রোল মোডে দিতে হবে। কন্ট্রোল মোডে মানে তার জন্য কন্ট্রোলের মধ্যে কি ভলিউম কন্ট্রোল করব না প্রেসার কন্ট্রোল করব? তখন এটা ভলিউম কন্ট্রোল করব। আচ্ছা, এটা মুডে চলে যায়, তখন এসএমবি মোড থেকে স্পন্টেনিয়াস। আর বাই লেভেল মোডটা এটা আমরা সচরাচর আমরা দিই না, এটা হচ্ছে আমাদের স্যাররাই দেয়, এটা আমরা ইউজ করা হয় না। আচ্ছা, বাই লেভেল মোড এই হচ্ছে মেশিনের পুরো সেটআপ। আর যখন এটা অফ থাকে অন কিভাবে করতে হয়? যখন অফ থাকবে অন কিভাবে করতে হয়, এই যে সুইচে টিপ দিলে অন হয়ে যাবে। আচ্ছা, এটা টিপ দিলে তারপর এই যে অন হচ্ছে মেশিন। এখানে আরো অনেক কিছু শেখার আছে, বুঝছেন? এটা তো অনেক কমপ্লেক্স জিনিস। এখন এটা যদি আমি সেম পেশেন্টে দেই, এর আগে যে পেশেন্ট ছিল সেভাবে দেব। এটা অ্যাজ ইউজুয়াল কেয়ার প্রাথমিক। আর আমি নিউ পেশেন্ট দিলে পরে এই ওয়েট আসবে, ওয়েট 60 কেজি, মানে সে একটা ইয়া। আচ্ছা, এটা দিয়ে বাড়বে? এই যে এটা বাড়ানোর সিস্টেম হচ্ছে এটা না, নিউ পেশেন্ট এখানে ক্লিক দিতে হবে। আচ্ছা, এখানে ক্লিক দিয়ে আচ্ছা বাড়ছে। আর একটা দেন, একটু ঘোরান, 60। এবার অ্যাকসেপ্ট করেন, এটা আগে কন্টিনিউ, এই যে অ্যাকসেপ্ট বাটন। আচ্ছা, অ্যাকসেপ্ট। তাহলে আমরা কি করলাম, পেশেন্টের ওয়েট দিলাম 60 কেজি। এসি কন্ট্রোল ভলিউমে রেট দিব আমরা হচ্ছে, এটা হচ্ছে শ্বাস, শ্বাস প্রশ্বাসে নরমাল যেটা রেসপিরেশন রেট 14, 12 16 নরমাল, আমরা 14 দিলাম। এখন 60 কেজি দিছি, 60 কিলো, 60 কেজির এখন আমার 8 দিয়ে গুণ করতে হবে। 6 48 480, আমি 500 দিলাম, অথবা 450 দিলাম, 500 দিলাম। এখন এই যে এখানে 2.46 আছে, 1:2 করতে হবে। এখন আমি 1:2 করবো, এই যে কমায় দিব, এই যে 45 চলে আসলো, কিন্তু এটা কিন্তু আছে 49। এটা যা আসুক কিন্তু আমার 1:2 করতে হবে। জি, এখন আমি পেশেন্টকে এই যে ব্রিথিং সার্কিট দিয়ে, মানে এই যে ফিল্টারগুলো লাগাই, পেশেন্টকে যদি আমি মেশিনে দিই তখন এই যে উপরে এগুলা সব চলে আসবে, রেড, পেশেন্ট কিভাবে নিচ্ছে, মেইনটেইন করতেছে, এটা আর কি উপরে দেখাবে, মানে কত আউটপুট যাচ্ছে ওটা উপরে দেখাবে। এটা যে সেম এটা ওইভাবে দেখাবে। আচ্ছা,